লজিক বোর্ডটা ছিল ভাঙা। আমি মোহাম্মদ মনিরুজ্জামান অপু, স্টার মোবাইলে অ্যাপল সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান অপু, স্টার মোবাইলে অ্যাপল সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আমাদের এখানে অ্যাপল ডিভাইসের যে কোনো ধরনের ইন্টেনসিভ লেভেলের রিপেয়ার করা হয়ে থাকে। আইফোন, ম্যাকবুক, আইপ্যাড, যে কোনো ধরনের অ্যাপল ডিভাইস এবং যে কোনো ধরনের হার্ডওয়্যার ইস্যু আমরা সলভ করে থাকি। আমি এইমাত্র একটা কাজ কমপ্লিট করলাম। এটা আইফোন 12 প্রো। এটা হিউজ টাইপের ড্যামেজ ছিল, হাত থেকে পড়ে যাওয়া, এবং ইভেন লজিক বোর্ডটা ছিল ভাঙা। একটু আমরা স্ক্রিনে দেখাই। এটা হচ্ছে সিগন্যাল বোর্ড। সিগন্যাল বোর্ডের কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন। এটা আমরা আপার বোর্ড, দ্যাট মিন্স লজিক বোর্ডটা সোয়াপ করলাম। প্রসেসর এবং আদার ইকুইপমেন্ট গুলো সোয়াপ করলাম। এখন আমরা দেখবো যে বোর্ডটা কমপ্লিট হলো কিনা। এখন আমরা দেখবো যে পাওয়ার সাপ্লাই কারেন্ট ফ্লোটা কেমন আসে। ইজ ইট ওকে অর নট? বুট আপ, ইটস বুটিং আপ। কমপ্লিট এবং মাদারবোর্ডটা ওপেন। দ্যাট মিন্স আমাদের আপার বোর্ড প্রসেসর সবই ডান। এখন এরপর আমরা লজিক সিগন্যাল বোর্ডটা সলভ করব। ওকে, ডান। আপনাদের অ্যাপল ডিভাইসের যে কোনো ধরনের সার্ভিস ইস্যুর সমাধানে আজই চলে আসুন ইস্টার্ন মোবাইল 5/4647 ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে অ্যাপল রিপেয়ার জন্য।